তো এখন আমরা এটা সামনে যাব। তো দেখতে পাচ্ছেন এটি থেকে ডিভাইসটি কিন্তু এই জায়গায় সেট করা হয়েছে। এই জায়গা থেকে আমরা মোটামুটি 10 থেকে 12 ফুট দূরে আছি। এখন একেবারে ঘুটঘুটে অন্ধকার দেখতে পাচ্ছেন, কিছুই দেখা যাচ্ছে না। এই ঘুটঘুটে অন্ধকারে আমরা এই ডিভাইসটির সামনে দিয়ে আমরা যাচ্ছি। দেখেন এই জায়গা থেকে মোটামুটি 10 থেকে 12 ফুট বা 15 ফুটের মতো হবে। এই দেখুন ডিভাইসটি কিন্তু আমাদের শনাক্ত করতে পারছে। আমরা এখন এটার সামনে থেকে অনেক দূরে সরে যাব। এটি ইউজ করতে ব্যাটারি লাগবে, এই ব্যাটারি গুলো এটার সাথে দেওয়াই থাকবে। তো কিভাবে সেট করতে হয় এটা আমরা দেখব। আমরা ইউজার ম্যানুয়াল সহ বাকি জিনিসপত্র পাশে রেখে দেই। এই পাশ থেকে খোলা যায়। আপনারা প্রথমত ডিভাইসটি থেকে খুলে নেবেন। যখন সেট করবেন এই জায়গায় স্ক্রু দিয়ে যে কোনো জায়গায় আপনারা সেট করে নিতে পারবেন। এই সাইডে একটু চাপ দিলেই দেখতে পাচ্ছেন ভেতরে 3টা ব্যাটারি বসানোর জায়গা। ব্যাটারি থেকে ডিভাইসটি না চালাতে চান তাহলে দেখুন এই পাশে মোবাইলের চার্জার দিয়ে আপনারা চালাতে পারবেন। এটার পেছনে একটি স্টিকার দেওয়া আছে। আপনারা প্রথমত এই স্টিকারটি এভাবে উঠিয়ে নেবেন। যেহেতু আমরা ডিভাইসটা সেট করে দিছি, তো একটু দূরে আসলে দেখা যায় যে আরেকটু উঁচা করে দেওয়া লাগবে। তো আপনারা একটু ঘুরায় পেঁচে আপনারা দেখবেন যে কিভাবে এটি সেট করা যায়। দেখতে পাচ্ছেন ডিভাইসটি আমরা সেট করে দিছি এবং আমাদের হাতে রিমোটটি আছে। রিমোট ছাড়া চোর কখনোই ডিভাইসটি বন্ধ করতে পারবে না। তো রিমোটটি আপনারা একটু দেখে শুনে রাখবেন। তো প্রথমত আপনারা কি করবেন, প্রথমত আপনারা রিমোটের এই উপরের অংশ একটি চাপ দিবেন। উপরের অংশ এরকম ভাবে নিয়ে আপনারা একটা চাপ দিবেন। দেখেন একবার অ্যালার্ম বাজলো এবং এই যে জায়গায় লক সিস্টেম, এই লক রূপে আপনারা চাপ দিবেন একটা। দেখেন অ্যালার্ম মোড বললো এবং আমাদের এই জায়গা থেকে সরে যেতে 10 সেকেন্ড সময় দিবে। 10 বার অ্যালার্ম বাজবে ডিভাইসটি। আমাদের সরে যাওয়ার জন্য ডিভাইসটি 10 সেকেন্ড সময় দিছে এবং ডিভাইসটি অ্যালার্ম অফ হয়ে গেছে। এখন ঘর থেকে বাইর হওয়ার জন্য আমাদের যে সময়টা দিল, এখন আমরা ঘর থেকে বাইর হয়ে গেলাম বা ডিভাইসটি থেকে দূরে সরে গেলাম। এখন যদি চোর আসে তাহলে অ্যালার্ম বাজবে। কিভাবে বাজবে আপনাদের এখন দেখাই। তো রিমোটটি ছাড়া এটি যে কাউকে চোর ভাববে। তো যেহেতু রিমোট মালিকের কাছে থাকবে, পরবর্তীতে আপনারা রিমোট দিয়ে অফ করতে পারবেন। যদি ডিভাইসটি যদি অফ করার প্রয়োজন হয়, যদি অ্যালার্ম বাজে, তাহলে এই একটা অংশ চাপ দিয়ে এই অংশ চাপ দিয়ে আপনারা অফ করে নিতে পারবেন। তো আমরা এখন মোবাইলের ক্যামেরাটি এই জায়গায় রেখে আমরা এখন ডিভাইসটার সামনে দিয়ে যাব। আমাদের বাড়ি থেকে এই জায়গায় হচ্ছে হলো মেন গেট, মেন ঢোকার রাস্তাটি এবং ওর পাশ থেকে ঢোকা যাবে। আমি মাঝ বরাবর করে সেট করে দিচ্ছি। তো যখন লাইট অফ থাকবে, সবকিছু অফ থাকবে, চোর কিন্তু বুঝতে পারবে না যে ডিভাইসটি কোন জায়গায় সেট করা আছে। বুঝতে পারলেও এটি 10 থেকে 15 ফুট দূর থেকে এটি নষ্ট করা কোনোভাবে সম্ভব না। যদি বাঁশ করা কোনো কিছু দিয়েও যদি এটি আঘাত করার চেষ্টা করে বা ঢিল দিয়ে ভাঙার চেষ্টা করে, তবু এটি অ্যালার্ম বাজবে। তো আমরা এখন যাচ্ছি আমাদের গরু ঘর বা যে কোনো অ্যালার্ম বাজা শুরু হয়ে গেল। এটা কিন্তু চোর কিন্তু কোনোভাবে অ্যালার্ম বন্ধ করতে পারবে না। তো এখন অ্যালার্ম বাজা শেষ হয়ে গেল। এখন আপনাদের দেখাবো মালিক গেলে কি করবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা মালিক হয়তোবা ঘরে যাবেন, তখন আপনারা কি করবেন। তো মালিক যদি হয় সেই ক্ষেত্রে ডিভাইসের সামনে গিয়ে একটা চাপ দিয়ে এই জায়গায় চাপ দিয়ে আপনারা মালিক হলে অফ করে দিতে পারবেন। কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। অ্যালার্ম বাজতেছে বা অ্যালার্ম বাজার আগেও আপনারা এটি অফ করে দিতে পারবেন। আশা করি বিস্তারিত বিষয় আপনারা বুঝতে পারছেন। ডিভাইসটি ছোট কিন্তু কাজ প্রচুর এবং এটি যে অ্যালার্ম, অ্যাম্বুলেন্সের মতো অ্যালার্ম বাজে, এটি প্রচন্ড জোরে আওয়াজ হয়। অ্যালার্ম বাজে বাদে এটি ওয়েলকাম মোড হিসেবে ব্যবহার করা যাবে। ওয়েলকাম মোড কিভাবে ব্যবহার করবেন, আপনারা প্রথমত এই পাশে একটি সুইচে চাপ দিবেন।
এই রিমোটের এই উপরে কর্নারে চাপ দিবেন এবং এই যে 3 ডট আইকন আপনারা চাপ দিবেন। স্মার্ট মোড, তারপরে হচ্ছে ওয়েলকাম মোড। ওয়েলকাম মোডের ভিতরে গিয়ে আপনারা যদি এখন ওয়েলকামে যদি থাকেন, তাহলে আমরা হাত নাড়াচাড়া করতেছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সালাম দিতেছে। আমরা যদি এটা সামনে নাড়াচাড়া করি, এটির সামনে নাড়াচাড়া হলেই সালাম বাজবে, সালাম দিবে। এটির সামনে কেউ আসলে, এখন আসলেই এই যে দেখেন আমাদের সালাম দিতেছে। এখন এটি বিভিন্ন দেশের ভাষায় এটি সালাম দেয় এবং ওয়েলকাম জানায়। এটি চাইলে এরকম আপনারা কলিং বেল হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি এখন কলিং বেল হিসেবে ব্যবহার হইতেছে। আপনারা আরেকটি যদি চাপ দেন এই পাশে, এভাবে রিংটোন পরিবর্তন হবে। এই দেখতে পাচ্ছেন এটি মজার একটি, এটি আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা চাইলে, তো কারোর সাথে যদি মজা করতে চান বা চোরের সাথে যদি একটু ফাজলামো করতে চান, তাহলে আপনারা এই অ্যালার্মটা আপনারা রাখতে পারেন যে কুকুর ঘেউ ঘেউ করতেছে। কতটা শুনতে পাইতেছেন জানি না, সামনে রেখে দিই। তো আমার মাইক্রোফোনটা ওই সামনে রেখে দিলাম। এখন কুকুরে ঘেউ ঘেউ করবে সেই রকম একটি অ্যালার্মে সেট করে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত মজার একটি গ্যাজেট। আপনারা চাইলে এরকম করে আপনারা রাখতে পারেন, যদি কোনো জায়গায় স্টোর রুম বা কোনো জায়গায় সেট করতে চান যে বাসা বাড়ি কেউ গেছে বা আপনাদের কাজের লোক কেউ গেছে, ওই জায়গায় চুরি হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে আপনারা এটাই করতে পারেন। দেখতে পাচ্ছেন এটির সামনে মনিটরিং করতেছি, অ্যাটেনশন প্লিজ। আবার যদি একটা হ্যালো ওয়েলকাম, ওয়েলকাম, এটা দেশের বিভিন্ন ভাষায় আপনারা চাইলে এভাবে সেট করতে পারেন। Bienvenido, bem-vindo ao Sawadika. Irashaimase. 어서 오세요. Selamat datang. Assalamualaikum. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা চাইলে এভাবে আপনাদের প্রয়োজন মতো যে কোনো কিছু সেট করে রাখতে পারেন। তো আমাদের এখন কাজ শেষ, তুমি এখন অফ থাকো, আমাদের রিভিউ শেষ। তো যারা বাসা বাড়িতে চুরি রোধে বা বাসা বাড়িতে কলিং বেল হিসেবে বা আপনাদের গরু খামার, কবুতর খামারে চুরি রোধে ডিভাইসটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। তো ডিভাইসটি যদি আপনাদের পছন্দ হয়, আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা স্থানীয় বাজারে হোম ডেলিভারি দিচ্ছি।